হ্যালো এভরিওয়ান, আশা করি যে জায়গায় আছেন সবাই অনেক ভালো আছেন। আপনাদের সামনে আজকে নতুন কিছু নিয়ে এসেছি। আন্ডা দেয়া কিমা, কিমা দিয়া আন্ডা। টমাটো নিছি দুইটা, কাইটা আর এক পিস আদা, হলুদ সামান্য পরিমাণ, লবণ 1 চামচ, ধনিয়ার ফাঁকি 1 চামচ, ধনিয়ার ফাঁকি 1 চামচ, লাল মরিচ 1 চামচ, জিরা 1 চামচ, একটু কম আছে, 2 টুকরা দারচিনি, দুইটা 2 টুকরা দারচিনি আর একশোলা পেঁয়াজ কাইটা ভাজা দিতেছি, ভাজা ফ্রাই করতেছি আর কি। পেঁয়াজ হালকা তেলে লাড়া দিতেছি। 2টা পেঁয়াজ নিছি। আর বাকিগুলো আপনারা দেখেন আর কি, বললেও তার সব বুঝানো যাবে না, ওগুলো দেখে দেখে বুঝে নেবেন। আপনাদের যদি মন চায় ইনশাল্লাহ এভাবে পাকানোর জন্য, তাহলে পাকাতে পারেন, সমস্যা নেই।
আমার তো কিমা শেষ পর্যায়ে, তার জন্য 2টা কাঁচামরিচ কেটে দিলাম। আর আরেক চুলায় তো ডিমটা সিদ্ধ করে নিয়েছি, আপনারা তো দেখছেনই। পরিমাণ মতন ধনিয়া পাতা, আসলে এগুলোর কোনো মাপ হয় না। ধনিয়া পাতা দেখেছেন, আমার কিমাটা হয়ে গেছে। ইনশাল্লাহ। আর এই পর্যায়ে এসে লবণটা দেখে নেবেন, লবণটা কম আছে কিনা বেশি আছে দেখে নেবেন, কম হলেও দেখে নেবেন। আমার লবণটা পুরো পারফেক্ট। হ্যাঁ, পরে প্রসেসে চলে যেতেছি, এগুলো ঢেলে দেবো ছোট এক পাতিলে। আর আমি ডিমটা সিনা নিচে আরেক ফাঁকে। এখন ডিমটা আমি পিস পিস করে কেটে দেব। আমি ডিম 3টা নিছি, আপনারা ইচ্ছা করলে ডিম আর বাড়াও নিতে পারেন, কমেও নিতে পারেন, সমস্যা নেই। তো গুড বাই, এ পর্যন্তই শেষ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব খুবই করে রাখেন। বাই, সবাই ভালো থাকেন।